study MBBS in বাংলাদেশ। নিজেকে ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ করতে চান? তাহলে বাংলাদেশের টপ মেডিকেল ইউনিভার্সিটিতে আপনার সাধ্যের মধ্যে ডাক্তারি পড়ার সেরা ঠিকানা। মিশন MBBS, স্বপ্ন আপনার, পূরণ করব আমরা। 8 সদস্যের প্রতিনিধি দল মাননীয় মন্ত্রী ব্রাত্য বসুর নেতৃত্বে মাননীয় রাজ্যপাল জগদীপ ধনখড়জির সঙ্গে বৈঠকে মিলিত হয়েছিল। দীর্ঘ বৈঠক হয়েছে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তাকে বলা হয়েছে, তাকে জানানো হয়েছে যে বেশ কিছু ক্ষেত্রে কেন্দ্রীয় তদন্ত এজেন্সিগুলো, কেন্দ্রের যে হাতে যে শক্তিগুলি আছে সেগুলি রাজনৈতিকভাবে অপপ্রয়োগ হচ্ছে বিজেপির তরফ থেকে। যেখানে তদন্ত হচ্ছে, ল উইল টেক ইটস ওন কোর্স, কিন্তু যারা বিজেপিতে নাম লেখাচ্ছে তাদের লয়ের উপরে রাখা হচ্ছে। সারদা কর্তা সুদীপ্ত সেনের কোর্টকে দেয়া লিখিত বিবৃতি, যেটা বিভিন্ন জায়গায় উনি বিচার চেয়েছেন, 2020 সালে একটি, 2022 সালে একটি, সেখানে দেখা যাচ্ছে যাদের নাম আছে তাদের সিবিআই গ্রেফতার করছে না। এর আগেও সুদীপ্ত সেনের চিঠিতে এমন নেতার নাম ছিল, তিনি আজকে বিজেপিতে যোগ দিয়ে অসম রাজ্যের সরকারের মাথায় চলে গিয়েছেন। এখানে নারদাতে তৃণমূল নেতাদেরকে ধরে আনে সিবিআই, কিন্তু একই মামলায় ক্যামেরার সামনে কাগজে মুড়ে নিল শুভেন্দু অধিকারী, তাকে গ্রেফতার করা হয় না। এভাবে আমরা পরিষ্কারভাবে এই প্রতিনিধি দল তার কাছে তুলে ধরেছেন যে এটা দেশের যারা পলিসি মেকার এবং যাদের প্রভাব আছে সিবিআই ইডির উপর, সিবিআই বা ইডিতে বহু কৃতি অফিসার আছেন, ভালো অফিসার আছেন, কিন্তু তাদের এমনভাবে বিজেপি ব্যবহার করছে যে বিজেপিতে যোগ দিলে বিজেপিটা যেন ওয়াশিং মেশিন। শুভেন্দু অধিকারী সে টাকা নিলে বিজেপি পার্টি অফিসে স্ক্রিন খাটিয়ে বলা হচ্ছে অ্যারেস্ট করো, আর সে যখন বিজেপিতে চলে যাচ্ছে সে বলছে যে সিবিআইয়ের উচিত তোকে ধরে আনা, ইডির উচিত ওর বাড়িতে যাওয়া, এমন ভাব দেখাচ্ছে যেন সেটা সম্পূর্ণভাবে বিজেপি কন্ট্রোল করছে, আক্রান্ত করছে ভারতীয় জনতা পার্টি। এটা একটা নীতিগত সিদ্ধান্ত, এটা কোনো ব্যক্তির বিষয় নয় যে বিজেপিতে গেলেই তদন্তের বাইরে। ফলে এবং রাজ্যে বিজেপি, এই প্রতিনিধি দল অনুরোধ করেছেন, রাজ্যে বিজেপি জনভিত্তি নেই, তারা এমন একটা ইমপ্রেশন তৈরি করছেন যে তারা যেন ঘন ঘন রাজভবনে আসছেন ইত্যাদি। তো মহামান্য রাজ্যপাল তিনি বললেন যে দীর্ঘদিন পর সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলের সঙ্গে আমি কথা বলতে পারছি। দীর্ঘ কথা হয়েছে, আমাদের যে স্মারকলিপি সে বিষয়ে ব্রাত্য বসু আপনাদের বলবেন, আর এর বাইরেও উনি যে কিছু বিষয় মনে করেছেন এবং আমাদেরও কিছু বিষয় ছিল, উনি ওনার বক্তব্য রেখেছেন, আমরা আমাদের বক্তব্য রেখেছি, একটা দীর্ঘ আলোচনা হয়েছে এবং উনি এইভাবে এই আলোচনাটা আমার মনে হয় আমরাও খানিকটা কমিউনিকেট করতে পেরেছি আমাদের বক্তব্য। ওনার বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমাদের কিছু বক্তব্য, একটা আলোচনা যাওয়া হয়, এই আলোচনা জারি থাকবে এবং আমরা আমাদের এই বিজেপি যারা ভাব দেখাচ্ছে, মানুষের কাছে নেই, কথায় কথায় ভাব দেখায় যে রাজ্যপাল বা রাজভবন যেন আমাদের, কিন্তু রাজ্যপাল সবার ঊর্ধ্বে থাকা উচিত। আমরা আমাদের অনুরোধ করেছি এবং উনি তাঁর বক্তব্যগুলি জানিয়েছেন এবং উনি কিন্তু এই তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলের সঙ্গে যে বৈঠক, উনি নিজেই প্রথমে বললেন যে বহুদিন পর, কবছর পর তৃণমূল কংগ্রেসের কোনো প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করছি, ফলে উনিও খুব উৎসাহের সঙ্গে আলোচনা করেছেন। আলোচনার বিষয়বস্তু এখানে আলোচনা আমরা করছি না, তার কারণ উনি কিছু বিষয়ে ওনার অবজারভেশন বলেছেন, আমরা আমাদের অবজারভেশন বলেছি,
সেটা বাইরে বলা একেবারেই ঠিক নয়। কিন্তু আমাদের যে মূল দাবিপত্র সেগুলো ব্রাত্য বসু, তাপস রায়, ডক্টর শশী পাঁজা, সায়নী ঘোষ, বিশ্বজিৎ দেব, অর্জুন সিং এবং ফিরোজা বিবি, আমরা আমাদের বক্তব্য তুলে ধরেছি। ব্রাত্য বলছেন, দলের পক্ষ থেকে আমরা আজকে মহামহিম রাজ্যপালের কাছে এই স্মারকলিপি পেশ করেছি। ইতিবাচক আলোচনা হয়েছে। দীর্ঘদিন পর আমাদের দলীয় স্তর থেকে রাজ্যপালের কাছে একটি ডেপুটেশন জমা পড়ল। এই বিষয়ে ডেপুটেশনটা নিশ্চয়ই কুণাল আপনাদের কাছে বিস্তারিতভাবে করেছেন। আমরা গভীরভাবে মনে করি যে এই আমাদের রাজ্যপাল কেবলমাত্র কোনো তিনি নিশ্চয়ই অন্য রাজনৈতিক দলেরও রাজ্যপাল, তিনি আমাদেরও রাজ্যের গভর্নর। ফলে তার কাছে আমরা কিছু বিষয়ে আমরা সুবিচার চেয়েছি এবং তিনি আশ্বস্ত করেছেন সেই যথাসম্ভব সেই বিষয়ে তিনি পদক্ষেপ নেবেন। এবং তার থেকেও বড় কথা হচ্ছে আগামী দিনেও তার সঙ্গে আমাদের দলীয় স্তরে আমাদের সংগ্রাম জারি থাকবে। এইটাই আপাতত বলার। আমি তাপস দা যদি কিছু বলতে চান তাপসদা বলতে পারেন। আমরা এইটুকু বলতে পারি যে আমরা আমাদের স্মারকলিপি, আমাদের বক্তব্য জানিয়েছি, উনি সেগুলি শুনেছেন, ওনার সঙ্গে কিছু বিষয়ে কথা হয়েছে, উনি কিছু বিষয়ে বক্তব্য জানিয়েছেন, আমরা আমাদের বক্তব্য জানিয়েছি এবং ঠিক হয়েছে এই কমিউনিকেশন এবং আলোচনা জারি থাকবে। বিধানসভার শেষ দিন ভোট হলো সেই কথাটা রাজ্যপাল সবার, এটা কি প্রমাণিত হওয়ার কি যেহেতু সত্য রাজ্যপাল কনস্টিটিউশনাল হেড আর ইলেক্টেড হেড হচ্ছে মুখ্যমন্ত্রী। তা আমরা দলীয় সংসদীয় দল, আমাদের দলের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় আর আমাদের প্রধান হচ্ছেন রাজ্যপাল। তো আমাদের সরকারের সঙ্গে, আমাদের পার্টির সঙ্গে এবং আমাদের পার্টির সরকার এখন চলছে, একদলীয় সরকার নয়। তো সেখানে আমাদের পক্ষ থেকে রাজ্যপালের কাছে সবসময় আমাদের সংলাপ জারি থাকবে। আগেও থাকার কথা ছিল, এখন থেকে থাকবে। বিজেপি এবার সিবিআই এর কাছে এখানে তো রাজ্যপালের তো আর গ্রেফতার করার, যারা মানে অন্য ক্ষেত্রে হলে যে সমস্ত পদের ক্ষেত্রে রাজ্যপালের স্যাংশন দরকার হয়, শুভেন্দু তো সেই স্যাংশনের তালিকায় পড়েন না, এগুলো আমরা জানি। আমাদের বক্তব্য হচ্ছে যে শুভেন্দু অধিকারী শুধু নয়, এটা তো কোনো ব্যক্তির বিষয় নয়, যারা বিজেপিতে গিয়ে নাম লেখাচ্ছেন তাদের এগেনস্টে তদন্তগুলো হচ্ছে না, তাদের তদন্তের বাইরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এবং সেই ক্ষেত্রে আমাদের বক্তব্য যে এইভাবে তারা তদন্তের বাইরে থাকছে, আবার বলছে যে 24-এ সরকার ফেলে দেবো, মাঝপথে মহারাষ্ট্রের পর বাংলা ফেলবো। বিজেপি এই যে গণতন্ত্র বিরোধী চক্রান্ত করছে, বাংলা বিরোধী চক্রান্ত করছে, এইগুলো সম্পর্কে ওনাকে বিস্তারিত অবগত করা এবং সারদা কর্তা সুদীপ্ত সেন 20 সাল এবং 22 সালে যেভাবে চিঠি দিয়ে পরিষ্কার দেখিয়ে দিয়ে গেছেন যে শুভেন্দু অধিকারী কীভাবে ধাপে ধাপে ব্ল্যাকমেলার, চোর, তোলাবাজ শুভেন্দুর যেভাবে টাকা নিয়েছে তার নথিগুলি তার হাতে তুলে দেওয়া। কারণ তথাকথিত লোডশেডিংয়ে যেটা বিধায়ক, সে যখন এখানে আসে বিরোধী দলনেতা হিসেবে সাধু সেজে আসে, কিন্তু সেটা তো প্রোটোকলের মধ্যে আছে, সে আসতে পারবে, কিন্তু সে আসলে কি কার সঙ্গে কথা বলছেন রাজ্যপাল, এটা রাজ্যপালকে সে ব্যাপারে বিস্তারিতভাবে অবহিত করাটা আমাদের কাজ ছিল, আমরা সেই কাজটা করি।